হ্যালো গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ট্রেনে করে যাতায়াত তো আমরা সকলেই করে থাকি। এক জায়গা থেকে অন্য আরেক জায়গায় যাওয়ার একটি খুব ভালো মাধ্যম হলো এই ট্রেন। কিন্তু এর আগে কি আপনাকে কোনো দিন ট্রেনে যাত্রা করার আগে 10 বার ভাবতে হয়েছে? আপনি কি কখনো ট্রেনে চাপার আগে এটা ফিল করেছেন যে এটাই হয়তো আমার শেষ ট্রেন যাত্রা? বা কখনো কি আপনার ট্রেনে চেপে যাত্রাপথে গা শিউরে উঠেছে? যদি তা না হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আজকে আমরা এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর 10টি এমন ট্রেন রুটের কথা বলবো যেটিতে যাত্রা করলে এই সব অনুভূতি একসাথে হবে আপনার। তো যদি আমাদের ভিডিওটি আপনি প্রথম দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর আপনি এগুলির মধ্যে কোনটিতে যাত্রা করতে চান তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। নাম্বার 1, দ্য ডেথ রেলওয়ে অফ থাইল্যান্ড। জাপান ও থাইল্যান্ডের মধ্যে নির্মিত এই রেলপথটি অত্যন্ত ভয়ঙ্কর এবং বিপজ্জনক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই রেলপথটি নির্মাণ করা হয়েছিল ব্যবসায়িক উদ্দেশ্যে, কিন্তু এখন তা ট্যুরিস্টদের একটি বিশেষ মনোরঞ্জনের দিকও বটে। 415 কিলোমিটার বিস্তৃত এই রেলপথে যাত্রা করাটা কিন্তু মোটেও সহজ নয়। এটির জন্য কিন্তু সত্যিই খুব সাহস থাকা দরকার। নাম্বার 2, ডেভিল নোজ ট্রেন। এই সুন্দর রেলপথটি ইকুয়াডোরে অবস্থিত। এটি দেখতে যতটা সুন্দর বলে মনে হয় এটি ঠিক ততটাই বিপজ্জনক। তার কারণ এটির যাওয়ার রাস্তা। এটি একটি খুবই খাড়াই পাহাড় সংলগ্ন এলাকা দিয়ে বয়ে চলে এই রেলপথ, যেটি জিগজ্যাগ আকারে বানানো হয়ে থাকে, এবং এর বিপজ্জনক বাঁক ও এর পাহাড়ের উচ্চতা এই যাত্রাকে খুবই ভয়ঙ্কর বানায়। নাম্বার 3, ট্রেন এলাস নিউস। আর্জেন্টিনায় অবস্থিত এই রেলপথটি খুবই ভয়ঙ্কর এটির উচ্চতার জন্য। এই রেলপথটি পৃথিবীর 5ম সবচেয়ে উচ্চতম রেলপথ। এই রেলপথটির উচ্চতা হল 4200 মিটার অথবা 13,850 ফিট। এতটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও ট্যুরিস্টরা রোমাঞ্চের উদ্দেশ্যে এটিতে যাত্রা করে থাকেন। আপনি কি এই রেলপথের ওপর দিয়ে যাত্রা করতে চান তা কমেন্টে লিখে জানাবেন। নাম্বার 4, দ্য জর্জটাউন লুপ রেলরোড। ইউনাইটেড স্টেটের রকি মাউন্টেনের মধ্যবর্তী এলাকায় অবস্থিত 3 ফিট সরু রেলপথটি আপনাকে ভয়ঙ্কর অনুভূতি দেওয়ার জন্য যথেষ্ট। নিচে ছোট্ট নদী এবং নদীর ওপরে একটি সরু রেলপথ, যা খুবই বিপজ্জনক অনুভূতি প্রদান করে ট্যুরিস্টদের মনে। নাম্বার 5, দ্য নারিশ ডেল ডিয়াবলো। এটি বিশ্বের 10টি সবচেয়ে ভয়ঙ্কর রেলপথের মধ্যে একটি। এটি অনেকটাই ডেভিল নোজ ট্রেনের যাত্রাপথের মতন, কিন্তু এটির ভয়ঙ্কর দিকটি একটু আলাদা। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটির আঁকাবাঁকা পথ, যার কারণে দিক নির্ণয়ে খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়, এবং আপনার হৃদস্পন্দন বাড়ানোর জন্য কিন্তু এই রেলপথই যথেষ্ট। নাম্বার 6, হোয়াইট পাস অ্যান্ড ইউকন রুট রেলওয়ে। কানাডায় অবস্থিত এই রেলপথটির পারিপার্শ্বিক সৌন্দর্য যতটা সুন্দর, এটির দুর্গমতা তার থেকে অনেক বেশি। বেশিরভাগ পর্যটনকারীরা এই যাত্রাপথটি বেছে নেয় এটির পারিপার্শ্বিক প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, কিন্তু এর পাহাড়ের গা বরাবর রেলপথ গা ছমছমে অনুভূতি দেয় যাত্রীদের। নাম্বার 7, দ্য জিনহাই তিবেত রেলওয়ে। তিবেত থেকে চায়না পর্যন্ত বিস্তৃত এই রেলপথ, যেটি প্রায় 1956 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই রেলপথ দিয়ে ট্রেন প্রায় 160 কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে এগিয়ে চলে, কিন্তু এর ভয়ঙ্কর দিক এর গতি একদমই নয়। এর ভয়ঙ্কর দিক হলো এটির উচ্চতা। এই রেলপথটি পৃথিবীর সবচেয়ে উঁচু রেলপথ নামে পরিচিত। এর উচ্চতা প্রায় 16,000 ফিট, এবং এই উচ্চতর ব্রিজটি একটি করে পিলার সম দূরত্ব রেখে তৈরি করা হয়। এবার আপনি ভেবে দেখুন তো, যদি একটি সরু ব্রিজ, যেটি একটি সরু পিলারের ওপরে দাঁড় করানো থাকে, এবং তার ওপর দিয়ে যদি 160 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ট্রেন এগিয়ে চলে, তা কতটা ভয়ঙ্কর হতে পারে। নাম্বার 7, ইউরোপিয়ান রাশিয়া থেকে রাশিয়ান ফার ইস্ট পর্যন্ত বিস্তৃত এই রেলপথ। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রেলপথ হিসাবে পরিচিতও বটে, যেটি 9,289 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই রেলপথ দিয়ে প্রতি বছর হাজার হাজার যাত্রী যাত্রা করে থাকেন।
কারণ এর প্রাকৃতিক দৃশ্য খুবই মনোরম হয়ে থাকে। কিন্তু শীতের দিনে বরফে ঢাকা এই রেলপথটি হয়ে দাঁড়ায় খুবই বিপজ্জনক। বরফে ঢেকে থাকার জন্য অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় যাত্রীদেরকে। নাম্বার 9, দ্য কুরান্ডা স্নেনিক রেলওয়ে। অস্ট্রেলিয়াতে এই রেলপথটি ভারী বিচিত্র অভিজ্ঞতা দেয় যাত্রীদের। এই রেলপথের অধিকাংশ জঙ্গল এবং খাড়াই ব্রিজের ওপর দিয়ে তৈরি করা হয়, যা সত্যিই ভয়াবহ অভিজ্ঞতা দেয় এবং তার ফলস্বরূপ এই রেলপথটি জায়গা করে নিয়েছে আমাদের লিস্টে 9 নম্বর স্থানে। নাম্বার 10, দ্য ফেরো ক্যারিল সেন্ট্রাল অ্যান্ডিনো। এটি বিশ্বের এক অন্যতম ভয়ঙ্কর রেলপথ। পেরুতে অবস্থিত এই রেলপথটি অত্যন্ত ভয়ঙ্কর হওয়ার কারণ এর উচ্চতা, কারণ এটি খাড়াই পাহাড় বরাবর ছুটে চলে, যার থেকে বাইরে দেখলে আপনার মনের মধ্যে মৃত্যু ভয় নিশ্চয়ই নেমে আসবে। অতিরিক্ত দুর্গম রাস্তা, পাহাড়ি উচ্চতা ও সরু ব্রিজ বরাবর বয়ে চলা এই রেলপথ হাজারবার আপনাকে ভাবাবে হয়তো আপনি ভুল করে ফেলেছেন এটিতে চেপে। তো বন্ধুরা, এই সব ভয়ঙ্কর রেলপথগুলির মধ্যে আপনি কোনটিতে যাত্রা করতে চান তা আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি জানি আপনারা অনেকেই আমাদের ভিডিওটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো আমাদের অনুরোধ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরপর আরও ভালো ভিডিও নিয়ে আমরা আসতে পারি আপনাদের জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড বাই।